হে গাইস, ওয়েলকাম টু মাই চ্যানেল। তো আজ বৃষ্টির মধ্যে আমি স্কুলে গিয়ে দেখি তিনজন বসে গল্প করছে আর বাদ বাকিজন সব বাইরে করছে। কি বলবো, তোমাদের পাশের মেয়ে গিয়ে দেখি সায়েন্সের তাসনিম চলে এসছে, বাবা হাসছে দেখো। তো আমি স্কুলে বাইরে বেরিয়ে স্কুলটাকে একটু দেখিয়ে দিলাম। আর বৃষ্টি হয়ে গিয়েছে, তারপরে একটু ওয়েদারটা দেখো কীরকম চেঞ্জ হয়ে গিয়েছে। তো আমাদের জন্য একটু খাবারের ব্যবস্থা করা হয়েছিল, তো সেগুলো রান্না করতে একটু বাকি ছিল, তো একটু বাইরে ঘুরতে ঘুরতে এলাম। আর আমাদের ক্লাসের বিল্ডিংয়ে চলে এসে মানিব্যাগটা বের করে দেখি আমার মানিব্যাগে টাকা নেই। তারপরে মনে করল টাকাগুলো বাড়িতে ফেলে এসেছি। তো যাই হোক, ভেবেছিলাম একটু বাইরে থেকে কিছু খাবো। তো আমাদের খিচুড়ি রান্না করা হয়ে গেছে, আলু কষা এখনও দেয়নি, তো খিচুড়িটা খেয়ে নিই। তো খেয়ে বাইরে বেরিয়ে দেখি আমার সাইকেলের চাকায় হাওয়া নেই। তো আমি যত হেঁটে বাড়ি যাই, তোমার ভিডিওটা দেখতে থাকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।